আপনি ডানে চলে আসেন, ডানে চলে আসেন, ডানে পেরিয়ে চলে আসেন, ডানে চলে মাছ ডানে চলে যাচ্ছে। আমার সামনে তো এই মাছ উপরে স্যান্ডেল না পরলেও ব্যথা পাবেন না, একদম এটা ট্রিটমেন্ট চলে যায়, ট্রিটমেন্ট করা আছে। Will feel like a carpet, no problem. ওইদিকে সব ওইদিকে মনে মাছ ভাই জল কই শোনো এটাই লাস্ট আইতা তো ডাইনে আমরা কোন যাইবো বামে উল্টাবে আইতা তো বামে কাতল কাতল আপনি একটু ওই টাইট দেন, হুইল টাইট দেন। বড় কাতল, বড় কাতল, আস্তে আস্তে খেলেন। চলে আসতে পারেন, আপনার দিকে চলে আসতে পারেন, চলে আসছে এবার ফেলা তোর ভাই ফেলাইবা এইবার ঠিক আছে ওই যাচ্ছে দিকে যাবে মাছ ভাইসে দিচ্ছে ওইটা টানটি বড়, এইটা না এত কমপ্লিমেন্ট করার দরকার নেই, পারে না পারে না, এই যে এই পারে ওই পারে সেই পারে না, তাই মানে সত্যি কথা 5 থেকে 6 কেজি হবে। আপনি জিজ্ঞাসা করেন দেখতে পারবেন না 5 থেকে 6 কেজি হবে। মেন তো দূরে কি কাজ মাছ অনেক দূরে বেশি বেশি নেবেন না, স্লিপ করলে সমস্যা হচ্ছে, স্লিপ করে যাবে না ভিআইপিটা তৈরি করে দিয়ে যাবে নাইলেও যায় ইউজ প্রোটেক্ট তৈরি করছে এইভাবে এটাকে যাবে না এবং এখানে স্টেজ আছে খেলেন খেলেন আরাম পাবেন এই সপ্তাহ মাসে খাইলেও 500 টাকা লাগবে ভালো নির্ঝঞ্ঝাট চলে ওখান থেকে ওই লোক চলে গেছে আবার একটাও পাস হ্যাঁ
না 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 দেখেন না কইছি করুন হাফিজ ভাই কই জোরে গেছে আবার খাবার ওই জিনিসই একটা ওই দিকে গেলে কেমন ওই সময় গেলে না ওইটাই তাই এত দিতে দরকার ওইটা লাগবে বসে বাংলা শক্তি বোঝা যায় কোনটা ইউটিউব বলে দিবেন আপনি না না হাসতে আছেন চিতল খায়নি আমরা যে চাই না গেম করতে পারবেন কিন্তু আমরা তো দিব না দোয়া করেন এভাবে চলতে থাকলে ডিসেম্বরে আপনাদেরকে 100 কেজি এই ছানাস ভাই এই ছানাস ভাই এই ছানাস ভাই আরে পিনু ভাই কি শুরু করছে একটার পর একটা করতেছে ভাই সকাল থেকে মাছ সামদিক খেলতেছি তো সামদিক খেলে আমি সামনে থেকে ধরে আছি মাছ দেখতে পেলাম না যোগ্য চুরি করতে পিনু ভাইয়ের খবর কি হয়েছে আর যদি গেছে খুব রোদিন করে রাখিয়া চলে মাছ মরে গেল বুঝছিস মুখে লাগে না মুখে লাগে না হ্যাঁ বি কেয়ারফুল মুখে লাগে না এদিকে লাগছে পাশে গিয়ে অবতার করি না যে লাগে না এই জন্য সর এত মুখে লাগলে অনেক আগে দুর্বল হয়ে না আস্তে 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 যত সময় খেলতে দেখেন আপনি ওইটার উপর পা রাখেন কোনো সমস্যা না আগে না অনেক আছে ওপেন করা যাবে একাই দিয়ে দিবি একাই ভাষা 10 মিনিট খেলতে টায়ার্ড হয়ে আছে
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? এই তো ভালো তুমি আছেন? কি খেলা দেখতে আসছো? না না, আমার রাত্রে ফোন দিয়েছে তুমি আসো, আচ্ছা, আর ভোরবেলা অর্ডার দিছি। আচ্ছা দেখি ময়মনসিংহে প্রচন্ড বৃষ্টি, আস্তে আস্তে জয়ন্তী তোর লজ্জা লাগলো না? জয়েন করতে জয়েন যেমন সার্ভিস ফোন পাই না। তো মুখে লাগে না? এই জন্যই তো শক্তি পাচ্ছে। আচ্ছা আচ্ছা। খেলতে হবে তারা পুরা টায়ার্ড করে নিতে হবে। দেখেন দেখেন নেট রেডি করে আমি আর পারুম না। দেখেন যদি পারছেন। হ্যাঁ, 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 হ্যাঁ। জি, ঠিক। বাস এখানে রাখো, এখানে রাখো, এটা সবচেয়ে বড়টা। আগে নেট নামাই দেন, নামাই দিয়া নেট নামাই দেন। কংগ্রেচুলেশন ভাই, থ্যাংক ইউ। নেট নামাই দেন, নামাই দিয়ে আস্তে করে খুলেন। হাতে ময়লা। এটা পাড়া দিন না কেউ ভাই? ছেড়ে দিতে এটা পাড়া দিন, একটু সাইডে দেন না। মাছ মারেন না, মাছ মারেন না। জি এই তো হবে। কিছু লাগবে না। হ্যাঁ হ্যাঁ, সমস্যা নেই। ধরেন এই যে। স্যার, এই যে দেখছেন হিট হইছে কোথায়? এই জন্যই তো বলছি শক্তি বেশি পাইতেছে, আমি বললাম না যে নিচে গাছে। রাজ ভাই টানাটানি করি না, ঠিক আছে। এভাবে না, এভাবে না, এরকম এরকম এইভাবে ঘুরবে। এরকম না, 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 উল্টা দিকে। আর এরকম করে রাইট। এটা মনে হয় প্রায় 5.5 কিলো 6 কিলোর মতো হবে। নো ইটস কাউন্ট ওভার 10। হ্যাঁ, এটা ছোটটাই তো আমরা এর আগে দেখলাম যে 10 প্লাস। প্রথম 8.5 কিলো ছিল। সাড়ে আট। তারপরে ওর চেয়ে বড় এটা। এটা হচ্ছে বড়। থ্যাংক ইউ। He becomes the first. He becomes the first. এটা থেকে বড় বলছেন। সবচেয়ে বড় এটাই। অবশ্যই ফুলের মালা পাওয়া যাবে।